কাদম্বরী, একটি অসমাপ্ত প্রেমের নাম। জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারের রাজপুত্র জ্যোতিরিন্দ্রনাথের স্ত্রী আমি। বিয়ে যখন হলো তখন কত বয়স আমার? পুরো 9 বছর। আমি তোমাদেরই চাকর শ্যাম গাঙ্গুলির কালো রোগা অশিক্ষিতা মেয়ে। এসেই বুঝেছিলাম যোগ্য নই আমি ঠাকুর বাড়ির, যোগ্য নই তোমার অভিজাত শিক্ষিত নতুন দাদার। তোমাদের চাকরের মেয়ে, বিয়ের পর বাড়ির অন্দরমহলে যাওয়ার অধিকার এলো, কিন্তু বাবা চাকর বলে সে অধিকার পেলেন না কখনো। তিনিও যে আত্মীয় সেটা ভাবার উদারতা তোমার বাড়িতে ছিল না কোনো দিন, কারণ তোমাদের দয়ার দানে আমাদের সংসার চলত। তোমাদের উচ্ছিষ্ট ভোজনে খুন্নিবৃত্তি হতো আমাদের। বিয়ের পরও স্বামী ব্যস্ত শিক্ষিতা মেজ বৌঠানের গানের মজলিসে অথবা নাটকের নায়িকাকে নিয়ে গভীর প্রেমালাপে, আর আমার রাত কাটত আদরের উপবাসে। দিনের পর দিন, রাতের পর রাত শুধু অপেক্ষা, কিন্তু উনি ফিরতেন না। কোনো প্রাণ প্রতিষ্ঠা হল না আমাদের সেই সম্পর্কে। বড্ড সাজানো ছিল আমাদের সেই সম্পর্কটা। রান্নাঘরে প্রতিনিয়ত গঞ্জনা সইতে হতো, সন্তানহীনতার দায়ে বাজা বলতো সবাই। আমি যে চাকরের মেয়ে, স্বামীর অযোগ্য, বারবার মনে করিয়ে দিয়ে রক্তাক্ত করে তুলত বুক। মেজদাদার কথাটা আজও মর্মে মর্মে বাজে। চাকরের মেয়ে হয়েছে জ্যোতির বউ, এ বিয়ে মঙ্গলের হতে পারে না কোনোদিন। আমি তো তোমাদের বাড়ির বউ হতে চাইনি, কেন করেছিলেন বিয়ে? শুধু নিজেদের স্বার্থে। তোমরা ব্রাহ্ম ছিলে বলে হিন্দু ঘরের যোগ্য শিক্ষিতা কন্যা তোমাদের ঘরে বিয়ে করত না, তাই অগত্যা এই চাকরের মেয়েই ছিল সম্বল। সত্যটা বুঝতেন সবাই, কিন্তু অস্বীকার করতেন বারবার। স্বামী থেকেও না থাকা, সংসার থেকেও না থাকা, প্রতি মুহূর্তে মরে যেতে চাইতাম আমি। কিন্তু তোমার জন্যই বেঁচেছিলাম রবি, বাঁচার আর কোনো কারণ ছিল না। জ্ঞানে গুণে প্রাণের প্লাবনে তুমি ছিলে অনন্য, তুমি ছিলে আমার অবলম্বন। সমস্ত অপমানের প্রতিষেধক ছিল তোমার গান, ভাষা, তোমার আদরে। একমাত্র তুমি বুঝেছিলে আমার দহন, সে দহনে জ্বালিয়ে নিয়েছিলে নিজেকেও। তোমার আমার হাতে গড়া শখের নন্দন কানন, যেখানে প্রথম তুমি আমায় কাছে টেনে চুমু খেয়েছিলে আমার ঠোঁটে, সারা শরীর কাঁটা দিয়ে দিয়ে উঠেছিল আমার একটা ভয়, একটা আবেগে। তুমি অভয় দিয়ে বলেছিলে, এটা নন্দন কানন, মর্তের দৃষ্টি এখানে পড়ে না। আমি অভিভূত হয়েছিলাম তোমার বাক্যবাণে। এই তো সেদিন বৃষ্টির মাঝে মালতীলতার আড়ালে হঠাৎ তুমি টেনে নিয়েছিলে তোমার বুকে, সে টানে অন্তরের উজান ছিল রবি। আমি বাধা দিতে পারিনি, হয়তো চাইওনি, জানতাম এটা অন্যায়, তবু অন্যায়ের গলায় পুড়িয়েছিলাম আমার হৃদয়ের বড় মাল্য। এ অন্যায় সেদিন আমার কাছে ছিল পবিত্র পুষ্পের মতো। বহুদিনের আদরের উপবাস সেদিন ভেঙে গিয়েছিল তোমার হৃদয় প্রবাহে, ফুরিয়ে যায়নি তোমার অধরামৃতের স্বাদ আজও। কিন্তু এখন জীবন ফুরিয়ে যেতে এসেছে, আজ আমি শুধু অমঙ্গল নই, তোমাকে ভালোবেসে অসতীয়। আর 4 মাস বিয়ে হয়েছে তোমার,
আজকাল দূর থেকেই দেখি তোমায়, কাছে ডাকার, কাছে থেকে দেখার সমস্ত অধিকার হারিয়েছি আমি। অনেক বদলে গেছো তুমি, আর সেই সঙ্গে বদলে গেছে আমার বাঁচার ইচ্ছাও। আগে প্রতি দুপুরে ছুটে আসতে নতুন কবিতা নিয়ে, আমার হৃদয়ে ছন্দ তুলে, বলতে এ কবিতা শুধু তোমার আর আমার। আজ বুঝেছি মিথ্যে বলতে তুমি, কেন বলতে, কেন আমার অনুরাগ নিয়ে এত খেলা খেলতে। আজও তোমার অপেক্ষায় থাকি রবি, তোমার পায়ের শব্দ হৃদয়ে অনুভব করি। এই বুঝি তুমি এলে শ্রাবণের বাড়িধারার মতো ছুটে যাই দরজায় প্রতিবার, কিন্তু কোথায় তুমি, তুমি যে আমার আর নেই সে কথা বার বার ভুলে যাই। আমার শেষ আশ্রয়টুকু আজ নিরাশ্রয় হয়ে গেছে, একটা গভীর অকাকিত্ব ঘিরে ফেলেছে মৃত্যুর অন্ধকারের মতো। ছুটে গিয়ে আবার হাহাকারে মুখ লুকোই, বালিশে মুখ গুঁজে, তোমার ভালোবাসা পেয়ে জীবন সার্থক। তাই তা হারিয়ে বেঁচে থাকার আর কোনো মানে পাই না। তোমার অবর্তমানে চোরের মতো লুকিয়ে একবার তোমার কবিতা পড়লাম। তুমি নতুনকে স্বাগত করে পুরাতনকে বিদায় দিয়েছো সদর্বে। তুমি শুধু শুধু ছলনা করলে রবি, কিন্তু বিশ্বাস করো আমার কোনো ছলনা ছিল না। তোমার ভাত হারাপাতে ভাসতে চেয়েছিলাম আমি, ভাসতে চেয়েছিলাম তোমার স্রোতে, কিন্তু তুমি পরিযায়ী পাখির মতো শুধু এলে আবার আরো গভীর উষ্ণতায় আহ্বানে, উড়ে গেলে নিরুদ্দেশে। সব কি করে ভুলে গেলে তুমি, সেই আলিঙ্গন, সেই বৃষ্টি স্নাত বিকেলের মধুর চুম্বনের স্মৃতি, নন্দন কাননের সেই অমল সকাল, কবিতা পাঠের সেই ঝুঁক দুপুর, বারান্দায় সেই বর্ণিল বিকেল, ছাদের সেই স্নিগ্ধ সন্ধ্যা, সবই রেখে গেলাম তোমার আর তোমার বৌঠানের তরে। এগুলো এখন বিষের মতো লাগে আমার, রবিহীন এ জীবন নিশ্চিদ্র অন্ধকার। আজ এই অসতির বিদায়, আমার চিঠিখানি পড়ে জ্বালিয়ে দিও আমার চিতার সঙ্গে। আমার সাধের নন্দন কানন আজ আদরের অভাবে শুকিয়ে গেছে, কটা মরা পাতা লেগে আছে তার শুকনো ডালে। আমার মতোই অকালে ঝরে যাবে বলে প্রতীক্ষায় প্রহর গুনছে তারাও। হয়তো আদর পেলে আরো কিছুদিন বাঁচত, আরো কিছুদিন বাঁচত নন্দন কানন, আরো কিছুদিন বাঁচতাম আমিও।